এরকম একটা ভর্তা হলে এক থাল ভাত 2 মিনিটেই শেষ হয়ে যাবে। তা প্রথমে রেসিপিটা দেখে নেব। কড়াইয়ে তেল চাপিয়ে তেলটা গরম হলে রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে এগুলো দিয়ে ফ্রাই করে নেব লবণ হলুদ দিয়ে। তারপর ধনেপাতা দিয়ে আর একটু ফ্রাই করে নেব। তারপর এটা শিলে ফেলে ভালো করে পিষে নেব। এটা কিন্তু খেতেই সুন্দর তাই না, এটা খেলে ঠান্ডা কাশি এগুলো কম থাকে। এগুলো শীতকালে খাওয়া খুবই জরুরি। তাই একবার করে খেয়ে দেখুন এরকম একটা ভর্তা, মন ভরে যাবে। আজকের মতো এই পর্যন্ত। নমস্কার।